वेलकम टू बैक। तो आबारो चले आसलम नतून भिडियो नहीं। तो ये शेरवानी भलो एक हॉट ड्रॉप है बोलते अने के नीम नाम और हमें एक कोना साइडे नामी देखें एदिगे प्राय अने के नीम छो एदिगे आसा एक एनर्जी ड्रिंक्स पिस्तल कमर किस पाई ना। तो सामने घरटार जै लुट दे तो ये अलरेडी फाइट होते और एदिके एक कैम्प पाए जाए नाइस। तो बेस्टो पाई लेवल टूर बेस्ट तो एगुला पाई तो जगह राज दीते तो देखें और एक फुट स्टेप पाई सामने थे तो ये बट छिलो ओरे मायरा दे और एदिके फार्स्ट किट पाई और बक्स लुट करब एखन। तो एदिके बक्स टक्स लुट कईरा जायगा सामने दिके तो और बैक से कि पाई देखें बटर बक्स तो एदिके बटर बक्स स्कारल पाई जा। तो स्कारल पाया आमार एकटू मन हय टाचे एकटू इश्यू दितेछिलो तो आमी सेटिंगे जाई जा आमार स्कोप अन करले कापाकापि लागाय दितेछिलो तो देखि एखन ठीक आछे नाकि। तो ये ठीक करते करते ही देखी हमार सामने एनिमी तो रे स्प्रे दिसलाम लागे नहीं। तो ये फुट स्टेप पाई पीछे और ओरे मारे दिसी और सामने एक फुट स्टेप ओ एम जी पूरा स्क्वाड फिनिश हो गए। तो क्लासटा केमन लगसे अवश्य जानाबें और जरा जरा एखोनो लाइक करें ना लाइक कर दें मात्र शुरू हुई वीडियो आरो अनेक किछु आछे और जरा जरा यूसी नीते चान अवश्य ये वीडियोते कमेंट करबें निजेर आईडी और आमार फेसबुक पेज आछे सबाई आशा करी फेसबुक पेजे फलो दिबें एकटु कष्ट कईरा और अवश्य यूसी विनर के आमी शाउट आउट दिव। तो आईडी कमेंट करबें आशा करी सबाई फेसबुक पेजटाओ फलो दिबें। तो चलें नेक्स्ट राशे चले जाए। तो एदिके रोजेके साइडे आयशा पड़ी और बाम पाश थेके गान साउंड पाई तो आमी आर देरी करी ना सोजा उपरे दिया उठाए दी देखें। तो बेशी सामने हो जाए ना एखाने गाड़ीटा थामाय दे और फुट स्टेप पाए जाए। तो और एक डैमेज दिसे और नीचे आबार ओई बिल्डिंग एर दिके जाइते छिलो तो देखें। तो एदिके और नक कोरे दी और गेट लागाई दी एटाओ एटाओ लागाई दी जानि ओ बाइरे ना जेते पारे ओर टीममेट आशा लागबे। तो उपरे थेके कि हय देखें तो वो टीममेट आबार एनिमी मायरा ओटारे लुट करते तो एखाने अल डेट हो जाए तो किल पाए जाए एदिके देखते और क्यों आसे कि ना। तो एदिके देखार पर देखी क्यों नाई तो एदिके नीचे और बक्सटा जाए लुट करी देखी की कि आसे बक्से। तो एदिके भालोई लुट पाई तो एक एमडा रखा दी M762 नहीं ना। तो एदिक दिए आमी आबार गाड़ी निया चले जाए राशेर जन्नो जो जत द्रुत पारबें रास खेलें। ये पोचिंग साइडे को एनिमी देखते परिना तो दिक्कत चले जा चले जावर समय देखी सामने साइडे एनिमी दौड़ादौड़ी करते नगद पीछे दिया वार हाउजे गाड़ी लगे दी देखें। तो ये एकटू थामी तो वार हाउजे फार्स्टे जाए ना ग्रेनेडो करते तो ये फार्स्टे उठी देखी तो ग्रेनेड कुक करसिलाम बाट एखान ग्रेनेड जाए ना तो ग्रेनेड जाना तो करार तो पिस्ते जा
দেখেন কি করি। তো এই জায়গায় আগে একটা গ্রেনেড কুক করি, তো এদিকে একটা গ্রেনেড মেরে দিই। তো ও হঠাৎ করে যেভাবে ফায়ার দিতেছিল, তো সামনে উপরে একদিকে একটা ফুটস্টেপ পাই, তো নিচে একটা ফুটস্টেপ পাইতেছি, তো চারদিকে খালি ফুটস্টেপ। তো এটারে নক করে দিই, তো ওইটাও লাভ দিয়ে দেয় দেখেন। তো ওগরে মাইরা দিই আর এগুলা থাকে, তো এই বট দুইটারে আমি মাইরা দিই। আর সব থেকে মজার ব্যাপার হলো ওই এনিমিটা বটটারে মারতেছিল, তো ওই খেয়াল করে নাই হয়তো বট মারায় বিজি ছিল। তো বট মারতে হয় সবসময়, সব জায়গায় বট মারা ঠিক না, তো ওদেরকে মাইরা দিই। ওদেরকে মাইরা আমি আবার চলে যাই রাশে। তো জোন পরে মিলিটারি বেসের দিকে আর আমি এদিকে ব্রিজ ক্যাম্প করি। তো সামনের থেকে একটা কিছু দেখতেছি, তো দেখেন তো আগে দুইটারে নক করে দিই। আর সামনেরটারে আগে ফায়ার দিতেছিলাম না, আমি মনে করছিলাম ওরা পিছে থাই মাঝে যদি ফায়ার দেয়, তো ওরা নগদ টান দিছে, তো এই কারণে দুইটারে নক করতে পারছি। তো পরে ফিনিশ করে দিই। আর ওর টিমমেট মানে ওর টিমমেট পারে না আমার খায়া ফেলে দেখেন। তো এইদিকে তিনটাই কিন্তু নক হয়ে যায়, তার মানে লাস্ট এনিমি এখনও আছে। তো এইদিকে আমি ওরেও কনফার্ম করে দিই, তো আরেকটা কঞ্চি পায় আল্লাহ জানে। তো এইদিকে ওদের লাস্ট টিমমেট কোথায় ওরেও খুঁজতেছি নিচে না উপরে। তো এইদিকে আমি বৈশা থাকি ক্যাম্প করি, তো আরেকটা গাড়ি আসে দেখেন। ওরে তো পুরো ঠান্ডা মাথায় কিল করে দিলাম, ওই ছিল লাস্ট টিমমেট মেবি। তো ওর বক্সে কী আছে দেখি, ওর বক্সে অনেক সেভেনের অ্যামো, ভাল্লুকের ড্রেস আর কিছুই নেই। এইদিকে মনে হয় না আর এনিমি আসবে, তো আমি চলে যাই মিলিটারি বেজের দিকে এক টান দেই। তো মিলিটারি বেজে এনিমি ছিল না, আর উপরের দিকে এনিমি দেখতে পারছি, তো এদিকে আবার চলে আসি যে এদিকে এনিমি থাকতে পারে। ও ভাই অনেক লো করছি, তো ভাই ওরে অনেক লো করছি, ওরে মারাই দরকার। তো আমি নগদ আমার বাগি বুস্টে টান দেই, ওরে তো মারবই। এদিকে আসি দেখি নিচের দিকে কেউ নাই, আর এখানে একটা গাছের সাথে বাড়িও খাই দেখেন। তো এদিকে আমি মনে করছি উপরের দিকে আছে, তো আমি বাগিটা নিয়ে উপরের দিকে যাই আর একটা এনিমি দেখতে পারি, আর আমার বাগিটাকে ডাইরেক্ট নিচের দিকে নিয়ে যাই। তো এখানে আমি আমার গাড়িটা থামাই দেখেন। তো ওরে তো মাইরা দিই, ও আমার খেয়াল করে নাই। তো ওই দুইটারে তো আমি ডানেও দেখি না বামেও দেখি না, কোনো দিকেই দেখা যাইতেছিল না ওরা দুজন কোথায় গেছে। তো এটা তো পুরো সোলো একটা এনিমি ছিল, যদি আমি বুস্ট করি আর খোঁজাখুঁজি করি দেখেন। তো এমন সময় মেসেজ প্লাস বাগির সাউন্ড অফ আর মনে হয়। তো এদিকে আমি বাগির সাউন্ড পাই আর গাছের টিপিপি নেওয়া শুরু করি। তো এইখানে আমি একটা গ্রেনেড থ্রো করি দেখেন। তো এদিকে অনেক ক্লোজে চলে আসে এনিমিটা, ওরে দেয় মাইরা। তো ওর খাওয়াই থাকে না এক কথায়, তো ভালো লুট দেয়া দেয় M24। নাইস, M24+8X আর কি লাগে ভাই, তো ভালো একটা গান দিছে। তো এদিক থেকে মনে হয় না আর কেউ আসবে, আমি পরে আবারও ডিসিশন নিই যে এখান থেকে চলে যাব। তো আমি আমার বাগের কাছে চলে যাই। তো এইদিকে সামনে আবার ড্রপ পড়ে, তো আমি ড্রপ লুট করতে যাই দেখেন।
আর সামনেই একটা গান ফায়ার পায়ে যাই, আর একটা এনিমিও দেখতে পারি দৌড়াইতেছে। তোরে করে দিছি নক, এদিকে তোরে নক করে দিছি, আর একেমে ফোর এক্স লাগায় খেলার মজাই আলাদা। তো আগাইতেছি দেখেন, ওদিকে স্মোক করে ওর টিমমেট, তো আমিও রাজ দিই। তো এদিকে আমি একটু বুস্টও করে নেই চান্সে, ফুল বুস্ট থাকা সবসময় ভালো। তো এদিকে আমার সাথে কি হইতেছিল জানেন, এদিকে আমার মানে ফায়ারই হইতেছিল, তো ওরে মাইরে দিতে পারছি কিন্তু ওর সময় আমার ফায়ার হইতেছিল না। তো দেখেন হঠাৎ ফায়ার হইতেছে, হঠাৎ ফায়ার হইতেছে না। তো আমি ভাবতেছিলাম ওরে যা ডাইরেক্ট রাজ দিয়ে দিব। তো এদিকে আমি ওরে গ্রেনেড করি, তো এদিকে আমি M24 বাইর করি, দেখেন কি হয়। মানে শর্টই দিতে পারতেছি না, আমার কি হইতেছে আমি বুঝতেছি না নিজেও। শেষ, আমার শর্ট গ্লিচ হয়েছিল না কি হয়েছিল আমি নিজেও জানি না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নিজের কাছে খারাপ লাগলো যে এটা কি হইলো লাস্টে। তো যারা যারা এত দূর পর্যন্ত দেখছেন অবশ্যই নিজের আইডি কমেন্ট করবেন, ইউসি গিভওয়ে করব। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।